আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে টিআর স্টোরের পক্ষ থেকে আমি আবারও চলে আসলাম একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমার সামনে যে প্রোডাক্টটা দেখতে পারতেছেন, এই প্রোডাক্টের রিভিউ দিব এবং এর মধ্যে কি কি ফ্যাসিলিটিস পাবেন আপনারা এবং এটার প্রাইস কত হবে, এটা সম্পূর্ণ বিস্তারিত আমি আপনাকে জানাই দিব। তো সর্বপ্রথম শুরু করে এটা লুকিং নিয়ে। এটা লুকিংটা দেখেন, জাস্ট রেড অ্যান্ড ব্ল্যাক এর মধ্যে কম্বিনেশনটা খুবই চমৎকার। রেড চেরি অ্যান্ড ব্ল্যাক চেরি, এই দুইটার কম্বিনেশনে এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে। এই প্রোডাক্টটার লুকিং জাস্ট অসম, ঠিক আছে। এন্ড উপরের দিকে আপনি যখন দেখতে পারবেন এখানে একটা সুইচ দেওয়া আছে, এই সুইচটা ক্লিক করে আপনি যখন এটা খুলবেন, এটার মেজারমেন্ট হলো, আমি বলে দিই, এটার মেজারমেন্ট 2.0 লিটার, অর্থাৎ 2 লিটার। এখানে আপনি 2 লিটার পানি দিবেন। 2 লিটার পানি দেওয়ার পর আপনি যখন ঢাকনাটা লাগিয়ে দিবেন, ঢাকনাটা লাগিয়ে দেওয়ার পর এখানে একটা অন অফ সুইচ আছে, এই যে এটা আপনি অন করে দিবেন। হ্যাঁ, অন করে দিবেন। অন করে দেওয়ার পর এইটা চালু হয়ে যাবে। চালু হওয়ার পর আপনার পানিটা অথবা চা, কফি যেটাই দেন, আপনার বয়লিং শুরু হবে। বয়লিং যখন শুরু হবে, এটা যখন বয়লিং হয়ে যাবে, তখন কিন্তু এটা অটোমেটিক অফ হয়ে যাবে। এটা কিন্তু অটোমেশন দেয়া আছে, আপনার বয়লিং অটোমেশন, ঠিক আছে। অ্যান্ড এখানে আপনি দেখতে পারতেছেন এটা ব্র্যান্ড হলো প্রেস্টিজ ব্র্যান্ড, এবং অরিজিনাল ব্র্যান্ড কিনা এটা বুঝবেন কিভাবে সেটাও আমি বলে দিচ্ছি। প্রেস্টিজ লেখা থাকবে এবং ব্ল্যাকবেরিটা লেখা থাকবে, ঠিক আছে। এটার বডিতেও আপনার ব্ল্যাকবেরি লেখা থাকবে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। প্রেস্টিজও লেখা থাকবে, ব্ল্যাকবেরিও লেখা থাকবে, ঠিক আছে। এই ব্ল্যাকবেরিটা কিন্তু প্রেস্টিজের একটা ব্র্যান্ড, এর জন্য তারা কোলাবরেট করছে। এবং আপনি বক্সে আরো দেখতে পারবেন 85% এনার্জি সেভিং, মানি মানি সেভিংও হবে, এনার্জি সেভিং হবে। যেহেতু এনার্জি সেভিং হবে সেক্ষেত্রে কিন্তু মানিও সেভিং হবে। অ্যান্ড এটার মডেল নাম্বার আমি বলে দিচ্ছি, MEPK23PB। এটার 1 ইয়ারের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া থাকবে বক্সের মধ্যে কোম্পানি থেকে। 1 ইয়ারের মধ্যে কোনো সমস্যা হলে আপনারা আমাদের থেকে সার্ভিসটা ফ্রি পাবেন, মানে কোম্পানি থেকে সার্ভিসটা ফ্রি পাবেন। এবং এখানে একটা ইন্ডিকেটর দেওয়া আছে, লাইটনিং ইন্ডিকেটর। এই ইন্ডিকেটরটা জ্বলবে যখন এটা অন হবে, এই ইন্ডিকেটর জ্বলবে। অ্যান্ড এইটা আপনি যখন ইউজ করবেন, এটা কিভাবে প্লাগ ইন করবেন, এটার জন্য আপনাকে বক্সের ভিতর একটা দেয়া থাকবে, এই যে কয়েল প্লেট, এই কয়েল প্লেটটা বক্সে দেয়া থাকবে। এবং এখানে দেখতে পারতেছেন একটা কট, এই কটটা আপনি যখন ইলেকট্রিক যে কোনো মাল্টিপ্লাগ অথবা প্লাগে ইন করবেন, সেক্ষেত্রে এই কয়েলটা আপনার অটোমেটিক অন হয়ে যাবে। অ্যান্ড এটা যখন, এই কেটলিটা আপনি যখন এটার উপরে বসায় দিবেন, এটার উপরে বসায় দেওয়ার পর এখানে একটা ইন্ডিকেটর দিবে, রেড হয়ে যাবে। এই ইন্ডিকেটরটা আপনার রেড হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার এটা চালু হবে, অটো বয়লিং হবে। আর এখানে আমি মুখে বলছি তা না, এখানে দেখতে পারতেছেন অন অফ এর সুইচ, ইন্ডিকেটর লাইট, ইন্ডিকেটর লাইট যেটা আমি বললাম একটু আগে, ইন্ডিকেটর লাইটটা ছিল। এবং অটোমেটিক বয়লিং শাট অফ। এখানে অটোমেটিক বয়লিং শাট অফ বলতে বোঝানো হয়েছে যে অটোমেটিক যখন বয়লিং হয়ে যাবে, এটা অটোমেটিক অফ হয়ে যাবে, শাট অফ হয়ে যাবে। এখানে স্পেসিফিকেশন দেওয়া আছে, এখানে ভোল্টেজ হবে 220 ভোল্ট, ঠিক আছে, 220 ভোল্ট। এখানে 50 হার্টজের। অ্যান্ড পাওয়ার যেটা, ঠিক আছে, এটা হলো ওয়াট, এটা হলো 1500 ওয়াটের থাকবে। তো যেহেতু এটা 1500 ওয়াটের, আপনারা বুঝতেই পারতেছেন জিনিসটা আসলে কিন্তু খুবই কম বিদ্যুৎ খরচ নেবে। এই জন্য কিন্তু এটা বলা হয়েছে এনার্জি সেভিং, ঠিক আছে, 85% এনার্জি সেভিং। আমরা মূলত বাসায় অনেকজন ইলেকট্রিক চুলা ব্যবহার করি, ইলেকট্রিক চুলার ব্যবহার করার সময় আপনার দেখবেন 2200 ওয়াটের দেওয়া থাকে, 2200 ওয়াটের থাকে। এটা কিন্তু 1500 ওয়াট। 2200 ওয়াটের ইলেকট্রিক চুলায় কিন্তু আপনার মাসে বিল আসে, 3-4 ঘন্টা ইউজ করলে কিন্তু বিল আসে 300 থেকে 350 টাকা। এবং আপনি এখন চিন্তা করেন, আপনি এটা নিবেন, এটা কিন্তু 1500 ওয়াটের। এই 1500 ওয়াট যদি আপনি পানি বয়ল করার জন্য 3 ঘন্টাও যদি ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু খুবই কম আসবে, 200 থেকে 250 টাকার মতো বিল আসবে, হয়তোবা আরো কম আসবে। অ্যান্ড এখানে আরেকটা জিনিস যেটা আমি বলতে চাচ্ছি, এই প্রোডাক্টটা কিন্তু আমাদের দুইটা কালার হবে। এখানে একটা রেড, এটা কিন্তু রেড কালার, ঠিক আছে, রেড চেরি যেটা। আর এটাতে আপনার একটা ব্লু, হ্যাঁ, এটা আপনার ব্লু কালার থাকবে, ব্লুবেরি কালার যেটা, ঠিক আছে। অ্যান্ড মডেল নাম্বারটা আরেকবার দেখাই দিচ্ছি আমি, MEPK23PB। অ্যান্ড এই ভিডিওতে এই মডেলটার, এই প্রোডাক্টের প্রাইস আমরা দিব খুবই রিজনেবল প্রাইসে দিব। এটার মার্কেট প্রাইস আপনার বর্তমানে 2000 থেকে 2500 টাকা করে চলতেছে, আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন 2000 থেকে 2500 টাকা করে আপনার এখানে 2.0 লিটার, ঠিক আছে। বাট আমাদের এখানে আজকের প্রাইস থাকবে অনলি, আজকের প্রাইস থাকবে এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন, অনলি 1250 টাকা, অনলি 1250 টাকা এই চমৎকার প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। এবং আজকের জন্য ভিডিও এখানে শেষ করছি। পরবর্তীতে এইভাবে নতুন নতুন ছোট ছোট ভিডিও পাবেন। যেহেতু আপনারা লং ভিডিও দেখতে পাচ্ছেন না, দেখতে অসুবিধা হয়, সেক্ষেত্রে ছোট ছোট ভিডিও করব, যেন প্রোডাক্টের ফুল ডিটেলস আপনারা পেয়ে যান, এবং একটা একটা করে ভিডিও করব। ওকে, তো আজকের জন্য বিদায় নিচ্ছি।
আমি। আসসালামু আলাইকুম।